হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদের সাথে চিকেনের একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। চিকেনের ঝোল খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো। এই রেসিপিটার সাথে ভাত, রুটি, পরোটা সব কিছুই দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো, যাতে এরকম ভিডিও আসলে সবার আগে আপডেট পেতে পারো। থ্যাংক ইউ।